দেখুন, এবারে নিজের কথা লিখুন। নিজের মনের মধ্যে যে আপনিটা লুকিয়ে আছে তার কথা বলো সবাইকে। আর এই বলা তো শুধু তোমার নিজের জন্য হবে না, এই বলা এ পুরা বাংলাদেশের অনেক মেয়ের হয়ে বলা হবে, যারা হয়তো তোমার মতো খ্যামটা নিয়ে জন্মায়। কিন্তু তুমি তো জন্মাইছো না, খ্যামটা হেলায় নষ্ট করো না গো, লেখো। লিখবো, আমি লিখবো, নিজের কথা লিখবো। আমাকে বলতে হবে সব কথা। কিন্তু কাগজ কলম সেই যে আর কিছুই নেই। বেশ, সে ব্যবস্থা করবো, কালই করবো। এবারে নিজের কথা লিখো। নিজের কথা, আমার কথা না স্মৃতি কথা? আমার স্মৃতির ধুলো সরিয়ে বের করে আনবো সে কথা।
করছে রে? কেন? মায়ের ঘরের দরজা তো বন্ধ। কোনো কাজ করছে হয়তো। দরজা বন্ধ করে কি কাজ করছে? দরকারি কাজ। না, আমি জানি মা কি করছে। কি মা লিখছে। লিখছে? কি? জানিস, নিস্তি বড় পিসমশাই এসেছিল। বড় পিসমশাই মাকে বলছিল, তুমি তোমার সব নিজের কথা লেখো, সব লেখো। নিজের কথা কি লিখবে রে? কি আবার নিজের কথা? বুকু শোন, এদিকে বস, তোকে একখানা কথা বলবো, শুনবি তো? আমি এখন পড়তে বসবো না। আমি সে কথা বলছি না। তবে বুকু, তুই আর কাউকে বলবি না বড় পিসেমশাই মাকে কি বলেছে। কেন? আমি বলছি তাই। তুই আর কাউকে বলবি না মা যে লিখছে। বলবি না তো? আচ্ছা বেশ, বলবো না। আমি একটা মুখ্য, আমার দ্বারা লেখা হয়। বড় ঠাকুর জামাইও কি করলেন আর আমিও। ছি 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 ছি, দু চত্বর কবিতা লেখা আর নিজের জীবনের কথা লেখা। কি লিখব, কোথা থেকে শুরু করব? কি আছে আমার জীবনে? অন্ধকার। এই অন্ধকারের কথা কে শুনবে? কাকে শোনাবো? লজ্জার কথা, অপমানের কথা।
না, লিখবো আমি, লিখবই, লিখে যাব সব কথা। কার কথা দিয়ে শুরু করবো? এখন আবার কে এলো? ওদের তো স্কুল থেকে ফেরার সময় হয়নি এখনো। চিনতে পারছিস না মেজবু? জয়া দিদি। জয়া দিদি? চিনতে পেরেছিস তাহলে? তুমি করতে গেলে জয়া দিদি? কোথাতে গেলে? কোথায় হারিয়ে গেছিলে তুমি? আমাকে একেবারে ভুলে গেছিলে না? আমার কথা একটু মনে পড়ে? একখানা পত্তরও দাওনি তুমি, একেবারে ভুলে গেছিলে আমার। ওরে ওরে, আমার বলতে দে, বলতে দে। কি করবে তুমি? তোর বাড়িতে আমাকে ঢুকতে দিবি না? এখানে দাঁড়িয়ে সব কথা সারবি? ওই দেখেছ, দেখেছ আমার কাণ্ড? ভেতরে এসো, অনেক কথা কইব, অনেক গল্প করব। এদিকে আয়। তোর মেয়ে? মেজো মেয়ে। সেই যাকে তুমি আসছে বলে জেনে গেছিলে, তার বিয়ে হয়ে গেছে। প্রণাম কর তোদের নতুন জেঠি। ও বাড়ি ছেড়ে চলে যাবার কদিনের মধ্যে দাদা চলে গেল পশ্চিমে, আমিও গেলাম। মাঝে মাঝেই তোর খবর পেত, তোর কথা, তোর ছেলে মেয়েদের কথা, পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়ি যাওয়ার কথা। তারপরে এই কমাস পরে দাদা কলকাতায় ফিরল, আমিও তো নতুন ঠিকানা জোগাড় করলাম। একবার ভাবলাম জানিস তো, তোকে একখানা পত্তর দিই, তারপর ভাবলাম না, চলেই যাই, দেখি
বউ কেমন নতুন সংসার পেতেছে। যাক, তবে সংসারে এখনো কারো মনে পড়ে মেজ বউয়ের কথা। ও মা, এ কেমন ধরা কথা? এতকালে একখানা পত্র দাওনি কেন? খুব ভাবতুম জানিস তো যে তোকে পত্র লিখি। তারপর ভাবলাম যে ও বাড়িতে তোকে যদি পত্র দিই, ওর নামে যদি এই পত্র আসে, তাহলে সে একখানা অশান্তি ঘটবে। মাও তেমনটাই ভেবেছিল, তাই মরে যাওয়ার পর পত্র পাঠালে। একের পর এক এত হারিয়েছি, এত মোহভঙ্গ, এত আশাভঙ্গ। মনে হতো যে আমার কপালে কেবল হারানোই আছে। এখন মনে হচ্ছে না। দেখো কেমন তোমাকে ফিরে পেল। খুব মন কেমন পত্তরে চলছে না? পত্র দেখতে ইচ্ছে করতো তোকে। কেমন দেখলে মেজ বউকে? এই সংসারে আশাভঙ্গ, মোহভঙ্গ, দুঃখ, ছলনা সবই আছে, হয়তো তার ভাগটাই বেশি। কিন্তু তবু মনে হচ্ছে সেই সব কিছুকে হারিয়ে দিয়ে সহজ সরল খ্যাপা অভিমানী জেদি মেয়েটাই আজ সংসারে আছে। হ্যাঁ রে মিস্তি, তুমি কে রে? উনি একজন জেঠিমা। মা বলেছে ওনাকে নতুন জেঠি বলে ডাকতে। নতুন জেঠি? সে আবার কিরকম দেখি? অত আমি জানি না। আগে কখনো দেখিস না? না। উফ, চুপ করে খেতে পারিস না? জিজ্ঞেস করবো না? একজন নতুন মানুষ আমাদের বাড়িতে এলো। মা বললো উনি ও বাড়ির জ্ঞাতি। আগে উনি ও বাড়িতেই থাকতেন। দিদি জন্মানোর আগে বাড়ি ছেড়ে চলে আসে। হ্যাঁ রে মিস্তি, উনি বুঝি মায়ের বন্ধু? মায়ের সঙ্গে ওনার খুব ভাব বুঝি? হ্যাঁ, এবার তোরা কথা বলা থামিয়ে একটু খেয়ে নিবি? ও বাবা, সে তো করে হুলুস থুলু কাণ্ড। সে একদিন হুট করে এক সাধু বাবা ঘরে ঢুকে এসেছে। আমরা সবাই তো ভয়ে ততস্থ। বাড়িতে বেটা ছেলে বলতে কেউ নেই। ছিল বলতে ওই ছোট ঠাকুরপো। ছোট কাকা? হ্যাঁ, তো সে বুঝি নিজেই ভয় খাটের তলায় ঢুকেছে। তারপর কি হলো জানো তো? সে সাধু বাবা তো এই সব দেব বলে হালুম হুলুম করছিল। আর তখন তোদের মা ওর থেকে একটা আঁশবটি নিয়ে রে রে করে তেড়ে গেছে। জয়দিনী থাক না। থাকবে কি রে? তোর মেয়েরা তাদের মায়ের কাহিনী জানবে না? সাধু তখন কি করলো? কি আর করবে? সেই সাধু তো তখন পালাবার পথ খুঁজে পায় না। ও বাবা, কি রণরঙ্গিনী মূর্তি তোর মায়ের! মা, তোমার ভয় করে না? তোর মায়ের ভয় ডর বলে কিছু আছে নাকি? সে তো সাধু বাবা তখন কাঁচা কোচা সামলে বো বো করে পালালো। জয় দিদি তুমিও